বসুন্ধরা গ্রুপ ইন্টারমিডিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2026-এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে বসুন্ধরা স্পোর্টস সিটিতে এবং এই মুহূর্তে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে এই স্থানটিতে। ফাইনালে টসে হেরিয়ে নিউজ 24 ব্যাটিংয়ে নেমেছিল। তারা 3 ওভার শেষে, বৃষ্টির আগে তারা 3 ওভার শেষে 40 রান করতে সক্ষম হয়েছিলেন এবং এরপরে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে কিন্তু এই মুহূর্তে খেলা বন্ধ রয়েছে।